আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের টপিক হচ্ছে সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিন DDL-8100B-7 অর্থাৎ 8100B-7। এই সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনের নাইফের স্পিড কততে বাড়ায় কমায় এই বিষয়টা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। আপনারা আমাদের সাথে থাকবেন। জি, আমাদের মেশিনের স্বাভাবিক প্রক্রিয়ায় যে নাইফে সুতা কাটে এটা একটু দেখেন। স্পিডটা নাইফের অর্থাৎ স্ট্যান্ডার্ড পজিশনে আছে। এই মেশিনের স্ট্যান্ডার্ড পজিশন হচ্ছে 210। আর কোন প্রোগ্রামে গিয়ে স্টিচ এই স্পিড বাড়াইতে হয় ওই বিষয়টা আমরা দেখবো। আসুন আমরা দেখি। বাটন চেপে E49 গিয়ে রেডি বাটন চাপো। এখানে আমাদের 210 আছে। 210 আমরা কমাই দেওয়া যায়। কমাই দেখি আমরা কমাও মাইনাস করে। জি, সর্বনিম্ন করা যায় 100। হাইট করো। এখন আমাদের এই 210 থেকে আমরা 100 করছি। আসলে আমরা দেখি স্পিডটা, দেখছেন স্পিডটা খুবই কমে গেছে। অর্থাৎ আমরা যদি ব্যাক স্টিকটা বন্ধ করি, 100তে আনছি, অর্থাৎ 49 গিয়ে আমরা 100 করছি। আমরা এই প্রক্রিয়াতে আবারও বাটন চেপে 49 চলে যাব। 49 গিয়ে আমরা সর্বোচ্চ করব। সর্বোচ্চ আছে 400। রেডি করো। জি, সর্বোচ্চ আছে 400। আসুন আমরা আবার স্পিডটা দেখি। খেয়াল করবেন প্রচুর স্পিড বাড়ছে। অর্থাৎ আমাদের এই নাইফের সুতা কাটা সমস্যার কারণে অনেক সময় সুতা কাটে, ছোট হয়, বড় হয়। এই সমস্যাগুলো সমাধান এই স্পিডের মাধ্যমে অনেক সময় করা যায়। এর জন্য আমরা এই ভিডিও দেওয়া, যাতে এই ভিডিও দেখে আমরা সবাই উপকৃত হই। তো কোন প্রক্রিয়াতে করবেন সেটা বলি। বাটন চাপ দিয়ে আমরা 49 চলে যাব। 49 গিয়ে তারপরে আমরা 210 অর্থাৎ স্বাভাবিকে দিয়ে রাখবো 210। জি, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড প্রোগ্রাম। স্ট্যান্ডার্ড প্রোগ্রামের ভিতরে 210 দেওয়া। যদি আমাদের কাজের ক্ষেত্রে কম বেশি করতে হয় তাহলে আমরা এটা কম বেশি করতে পারবো। কম বেশি করার এই প্রক্রিয়া হচ্ছে আমাদের 49 গিয়ে মেমোরি বাটন চাপ দিয়ে 49 গিয়ে তারপর কম বেশি করতে হবে, প্লাস মাইনাস বাটন চেপে। অর্থাৎ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখলাম যে আমরা এই নাইফের স্পিড কন্ট্রোল করার বিষয়টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।